আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সিআরটি টিভির একটি নতুন মাদারবোর্ডের সাথে দিয়েছে একটা রিমোট আর অন্যান্য কানেক্টরের তারগুলো আমি আপনাদের সব একে একে দেখাচ্ছি। এবং এই নতুন মাদারবোর্ডটি আমরা সিআরটি টিভির সাথে কানেকশন করে দেখাচ্ছি। হলো 895 এনএসি, এটা বাদে গেলে আছে ইউটিসি 78040। এখনকার চাইনা কিজের মধ্যে এই মাদারবোর্ড কিস্তি মোটামুটি ভালোই আছে। দাম এবং গুণগত মানের মধ্যে মাদারবোর্ডের সাথে দিয়েছে একটি অডিও ভিডিও পোর্ট, কিপ্যাড এবং আইআর সেন্সর, ইও কয়েলের সাথে কানেকশন করার জন্য কেবল, একটি রিমোট, আমরা প্রথমে সিআরটি টিভি টিউবের সাথে বেসবোর্ডটি লাগিয়ে নিলাম। এটা হলো আমাদের গ্রাউন্ডের এটি লাগিয়ে নিলাম। ফ্লাইব্যাকের ইএসটি ক্যাপটি টিউবের সাথে লাগিয়ে নিলাম। এসি কট লাগিয়ে নিলাম। ডিপোজিং সামনে ঠিক স্পিকার ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন। এই যে রাইট সাইডের স্পিকার পায়াটা লাগিয়ে নিলাম। আইআর সেন্সরও তারটি লাগিয়ে নিলাম। সাথে আছে কিপ্যাড, কিপ্যাডের তারটিও লাগিয়ে নিলাম। এটা হলো অডিও ভিডিও, তারটি লাগিয়ে নিলাম আমরা। অবশ্যই আমরা সিরিজ লাইনে স্পিকারটি লাগিয়ে এখন চালু করব। ভিউয়ার্স, আপনারা দেখুন আমাদের টিভিটি চালু হয়ে গেছে এবং পিকচার কোয়ালিটি আসলে অনেক ভালো হয়েছে। ভার্টিক্যাল সাইডে হরিজন্টাল সাইডে অ্যাডজাস্ট করতে হয়। আপনার ওটা যে রিমোট দিয়েছে রিমোটের ফ্যাক্টরি সেটিংয়ে গিয়ে ওটা সেটিং করে নিতে পারেন। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি
সাইফুল ইলেকট্রনিক্স টেকনোলজি। থ্যাংক ইউ ফর ওয়াচিং।